আসসালামু আলাইকুম। আমার পরিচয় সৈয়দ শামসুল হক। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার অল্প দিয়ে হাজার বছর চলি, চলি বলি মাটি কমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। আমি তো এসেছি চর্যাপদের অক্ষর গুলো থেকে, আমি তো এসেছি ডিঙার বহর থেকে, আমি তো এসেছি ওই বর্ষের বিদ্রোহী গ্রাম থেকে, আমি তো এসেছি পালযুগ নামের চিত্রকলা থেকে, এসেছি বাঙালির জড় বাংলার মন্দির দেবী থেকে, এসেছি বাঙালি বরেন্দ্র ভূমির সোনা মসজিদ থেকে, এসেছি বাঙালি আউন বাউন মাটি দেউল থেকে, আমি তো এসেছি সার্বভৌম পাও হইয়া থেকে, আমি তো এসেছি কমলার দেবী মহুয়াপালা থেকে, আমি তো এসেছি তিতুমীর আর হাতিশরিয়ার থেকে, আমি তো এসেছি গীতাঞ্জলি ও অভিনার থেকে, এসেছি বাঙালির ক্ষুদিরাম আর সূর্য সেন থেকে, এসেছি বাঙালির জয়মল আর অনেক ঠাকুর থেকে, এসেছি বাঙালির রাষ্ট্রভাষার লাল রাজপথ থেকে, এসেছি বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর থেকে, আমি যে এসেছি জয় বাংলা বজ্রকণ্ঠ থেকে, আমি যে এসেছি একাত্তরের মুক্তিযুদ্ধ থেকে, আমি তো এসেছি এসেছি আমার পিছনের হাজার চরণ চিহ্ন ফেলে, শুধাও আমাকে এত দূর তুমি কোন প্রেরণায় এলে। তবে তুমি বুঝি বাঙালি জাতির ইতিহাস শুনো নাই, সবার উপর মানুষত্ব তাহার উপর নাই, একসাথে আছি একসাথে বাঁচি আজও একসাথে থাকবই, সব বেধের রেখা মুছে দিয়ে সাম্যের ছবি আঁকব। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বে, তখনই ভয় করি না তো আমি উদ্যত গর্বে, শত্রুর সাথে লড়াই করেছি স্বপ্নের সাথে বাস, অস্ত্র শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ, একই হাসি মুখে বাজিয়েছি বাসি গলায় পড়েছি ভাস, আপোষ করিনি কখনোই আমি, এই হলো ইতিহাস, এই ইতিহাস ভুলে যাবো আজ আমি কি তেমন সন্তান, যখন আমার জনকের নাম শেখ মুজিবুর রহমান, তার ইতিহাস প্রেরণায় আমি বাংলার পথ চলি, চোখে নীল আকাশ বুকে বিশ্বাস পায়ে উর্বর। ধন্যবাদ।